हेलो डियर स्टूडेंट्स, आज हमें आबार हाजिर हलम। जेहेतु तुम्हारे खूब शीघ्र ही तुम्हारे टेस्ट एग्जाम होबे, ठीक है, ताई भावलाम तुम्हारे किछु नोट्स देवा जाक। तो तुम्हारे साइंस बुक थेके चैप्टर टू जेटा आछे, ठीक है, जेनारेल साइंसेर थेके चैप्टर टू जेटा आछे, सेई चैप्टर टू थेके कमप्लीट नोट्स आमि तुम्हारे प्रोवाइड कर देव। आज के एटाके आमि एक्सप्लेन करब ना, ठीक है, एक्सप्लेन करब ना। जदि तुम्हारे एक्सप्लेनेशन लागे, जेहेतु तुम्हारे एग्जाम सामने, तो एक्सप्लेन करब ना। और जो एक्सप्लेनेशन लागे तक तुम्हारा कमेंट बक्से मेंशन करवा जो सर ये एक्सप्लेन कर दो, हमें तक एक्सप्लेन कर देव, ठीक है। कारण एन जो एक्सप्लेन करी वीडियो लम्बा हो जाए, एक एक एक्सप्लेन करते गलो बहुत टाइम लेगे जाए, ठीक है, एक वीडियो तो पोषा ना। तो तई तुम्हारे नोट्स आगे प्रोवाइड कर दी, तुम्हारे जो बुझते लागे तक तुम्हारा कमेंट बक्से मेंशन करवा, हमें तुम्हारे ये बुझिए देव। और जो कथा बुझते प्रॉब्लम है से तो चलो विदाउट वेस्टिंग एनी टाइम ये प्रथम पेजटा नोट्सर देखे नाओ, तुम्हारा डाउनलोड कर नियो। एक नम्बर क्वेश्चन, ये जो वर्डटा आई वर्डटा ये क्योंकि पदार्थ के हो, हाँ ये पदार्थ के, तो ये क्यों पदार्थ के ठीक कर नियो कयकार आपर। दुई नम्बर प्रश्न देखो, द्रव्य काके बोला है, लिखे दिए सुंदर को लेखा आमसत्व मिश्रण काके बोला है, असमसत्व मिश्रण काके बोला है, एगुलो क्वेश्चन आसते थके घुरे फिरे। तुम्हारा टाके डाउनलोड कर नियो, तुम्हारे जदि ऑनलाइन थेके देखते प्रॉब्लम है, वीडियो क्लियर परिष्कार ना है, तो तुम्हारा डाउनलोड कर निबा। डाउनलोड कर निये तारपर देखबा एकदम स्पष्ट भावे देखा जाबे वीडियोगुलो। हाँ, तारपर ई समसत्व मिश्रण असमसत्व मिश्रण पार्थक्य आसे, तो ये प्रथम पार्थक्यटा आछे। आर एकटा जिनिस, एखाने तुम्हार एटा जे एटा किन्तु संयुति, हाँ, दन्तेष्व अनेकस्व जरेष्व तरिष्यति, संयुति ई वर्डटा एखानेओ एटा संयुति, एटा ठीक कर निबा। जो इन्हें स्पष्ट नहीं काटाटी हो गए हमारे संयुति हो। इखने एक पॉइंट आछे, नेक्स्ट पेजे पाँच नम्बर क्वेश्चन और दुटो पॉइंट आछे। तो ये समसत्व मिश्रण संयुति परिवर्तनशील, ये क्योंकि परिवर्तनशील, हाँ ये लखने आ लागिए दिए परिवर्तनशील है, तुम्हारा एक संगे लिखे नहींबा। तपर एखे असमसत्व मिश्रण आगे लिखो, असमसत्व मिश्रण संयुति परिवर्तनशील नय, समसत्व मिश्रण संयुति परिवर्तनशील, असमसत्व मिश्रण संयुति परिवर्तनशील नय, क्लियर। एंड थार्ड नम्बर पार्थक्य दिए दिए एरपर। नेक्स्ट क्वेश्चन जो आछे, द्रवण काके बोला है, क्वेश्चन नम्बर सिक्स, ये तुम्हारे क्लियरलि लेखा आछे, अंतस्थीय आकार, हाँ स्तोरा वाटर, एटा हलो अंतस्थीय आकार, स्तोरा वाटर। दें शंकर धातु काके बोले, खुबी इम्पोर्टेंट क्वेश्चन, एटा आसते थाके, एटा आमि बुझिए दिएछिलाम बोधे तुम्हारे, सॉरी। सो तुम्हारे एटा शंकर धातु काके बोले एटा देखे नेबा। तारपर द्रवणेर उपादान कयटी ओ की एगुलो शर्ट क्वेश्चन बुकेर भितर थेके बेर करे लिखेछि। द्रावक काके बोले नय नम्बर क्वेश्चन, एखाने एकटी द्रवणेर जे उपादान अन्य उपादान के द्रवीभूत, हाँ एटा द्रवीभूत करे ओ द्रवणेर जार परिमाण बेशी, एखाने बेशीर पर थाके लिखबे वर्डटा, हाँ थाके बेशी थाके, से उपादानटिके द्रावक बला हय, उदाहरणस्वरूप जल। जेरकम जदि सिम्पली एग्जाम्पल बोली, एखाने कि बोलछे द्रावक माने कि जेटा अन्य एकटा जिनिसके द्रवीभूत करे, जेरकम जल आर चीनी जदि मिक्स करी, जलटा कि करे चीनीटाके गुलिए फेले ना, तो चीनीटा जे गुलिए जल जेहेतु चीनी के गुलिए फेले, ठीक आछे, तो जेटा चीनीटाके गुलिए फेले सेटा हलो द्रावक। जेरकम जलटा एकेबारे चीनीते मिशाले कि बोलछि, चीनीते जदि जल मिश, अरे आबार आमि पागला हये जाच्छि, कि बोलछि, जल जले जदि चीनी मिशाई ताहले कि हबे, तोमार चीनीटा एकेबारे गुले जाय, तो सेटा हलो द्रावक। आर जल आर चीनी जदि कथा बला हय, जानोई एक ग्लास जलेर जदि कथा बोले सेखाने तोमरा दुई चामच थेके तीन चामच चीनी मिशाओ, तो एखाने कि बोला आछे, एकटी द्रवणेर जे उपादान अन्य उपादानके द्रवीभूत करे ओ द्रवणे जार परिमाण बेशी थाके, जलेर परिमाण अफकोर्स तोमादेर द्रवणे बेशी थाके, चीनिर परिमाण कम, तो एखान थेके बुझे जाबे एटा। देन नेक्स्ट क्वेश्चन, ना एखाने नेक्स्ट पेजे, देन द्रव्य काके बोले, सिम्पलि एखाने चीनी जेटा एकेबारे जलेर संगे गुले जाए, ठीक आछे, तो सेटाई लिखेछि, एकटी द्रवणेर जे उपादानटी द्रव्यके द्रवीभूत हय
দ্রাবকে দ্রবীভূত হয়ে ও দ্রবণে যার পরিমাণ কম থাকে, যেরকম বলছে এক গ্লাস জলের মধ্যে 2 চামচ চিনি, তো চিনির পরিমাণটা কম থাকে তো সেটা হবে তোমার দ্রাব্য। সঙ্গে এরপরে দ্রবণের ধর্মসমূহ কী কী দেখবা, এটা তোমার এসে ভিডিওগুলো ডাউনলোড করে নিও, ডাউনলোড করে দেখলে তোমাদের সুবিধা হবে। তো এটার 6টা পয়েন্ট আছে, 11 নম্বরের, সরি 5টা পয়েন্ট আছে, 5টা পয়েন্ট দেখে নেবে। দেন এরপরে সম্পৃক্ত দ্রবণ কাকে বলে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা। হ্যাঁ, সম্পৃক্ত দ্রবণ কাকে বলে ভালো মতন দেখে নাও। দেন দ্রবণীয়তা কাকে বলে, অল্প ব্যাক করে আসলাম ভিডিওটাতে, যেহেতু তোমাদের যে 5 নম্বরে যে কোয়েশ্চেন ছিল, 5 নম্বরের কোয়েশ্চেন 3 নম্বর পয়েন্ট, এটা কিন্তু মিশ্রণের। হ্যাঁ, এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, তাই এবার ব্যাক করে আসলাম। এখানে এখানে মিশ্রণের লেখা আছে, তো দেখে নিও, ওটা স্পেলিংটা ঠিক করে নিও। মর্ষি তাহলে বস সরফুলা মধ্যনয় একার র মিশ্রণের, ঠিক আছে। দেন এটা দ্রবণীয়তা কাকে বলে, যখন কোনো একটি নির্দিষ্ট পরিমাণ দ্রবণে কোনো নির্দিষ্ট উষ্ণতায় আর দ্রব্য দ্রবীভূত হয় না, তখন দ্রবণটিকে সম্পৃক্ত দ্রবণ বলা হয়। এই নির্দিষ্ট উষ্ণতায়, ঠিক আছে, এখানে দেখো, এখানে কিন্তু একটা হাইফেন দেওয়া আছে, ঠিক আছে, এরকমভাবে এসে দেওয়া আছে, উল্টা ক্যাপ দেওয়া আছে। তো উষ্ণতায় এখানে এটা সম্পৃক্ত উষ্ণতার পরে এখানে সম্পৃক্ত দ্রবণের যে পরিমাণ দ্রাব্য থাকে তাকে দ্রব্যটির দ্রবণীয়তা বলা হয়। তো উষ্ণতার পরে কী হবে, উষ্ণতায় পরে লিখবে এখানে সম্পৃক্ত বারটা ঢুকিয়ে দেবে, ঠিক আছে। আমি নিচে লিখেছি, এটা তোমরা ঠিক করে নিও, আদারওয়াইজ উল্টাপাল্টা হয়ে যাবে। ক্লিয়ার, বুঝে গিয়েছো? তো এই যে গ্যাপটা দিয়েছি, উষ্ণতায় সম্পৃক্ত হবে, ঠিক আছে, এটা ঠিক করে লিখে নিও। দেন 4 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার এখানে আছে, অসম্পৃক্ত দ্রবণ কাকে বলে, দ্রবণের গাঢ়তা বলতে কী বোঝো, এটার ফর্মুলাও দেওয়া আছে, দেখে নিও। 5-15 নম্বর কোয়েশ্চেন, তারপরে প্রলম্বন কাকে বলে সেটা দেখবা। এখান থেকে এক্সামে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন আসে কিন্তু, হ্যাঁ, প্রলম্বনের সে অনুমোদন দেখে নেবে। এটা চকের গুঁড়া লেখা আছে এখানে, এখানে চকের গুঁড়ো লেখা আছে, গমের ময়দা ও জল এটা লেখা আছে, দেখে নিও। দেন প্লম্বনের ধর্ম, প্লম্বনের ধর্মসমূহ এখানে আছে, ধর্ম লেখা আছে এখানে। এটা আলোকের, এই শব্দটা কিন্তু এখানে আলোকের, হ্যাঁ, আলোকের গতিপথ দেখা যায়। দেন সেই 17 নম্বর কোয়েশ্চেনের লাস্ট পয়েন্ট এখানে আছে, 4 নম্বর পয়েন্টটা, তারপরে কলোডীয় দ্রবণ কাকে বলা হয়, 18 নম্বর কোয়েশ্চেন। তো এখানেও দেখে নিবে, কলোডীয় দ্রবণ হলো একটি অসমসত্ব মিশ্রণ, কলোডীয় দ্রবণের কোনাগুলো খুব ছোট বা খালি চোখে, তারপর দেখো এখানে মাঝখানে আবার এসে মাঝখানে দেখো এখানে একটা হাইফেন আছে, তো দেখা যায় না, ঠিক আছে, এখানে দেখা ওয়ার্ডটা ঢুকিয়ে দেবে খালি চোখে। এই জায়গাটা যে গ্যাপ আছে এখানে দেখা ওয়ার্ডটা উপরে লিখেছি আমি, তো দেখা যায় না, কিন্তু এর কোনাগুলো আলোক রশ্মি বিচ্ছুরিত বয়সি চয় ছয় রস্যু রশিত বিচ্ছুরিত করতে পারে। দেন টিন্ডেল প্রভাব কাকে বলে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটাও ভালো মতন মুখস্থ করে নিও, টিন্ডেল প্রভাব কী। দেন কলোডীয় দ্রবণের উপাদানগুলো কী কী, আর 20 নম্বরে বিস্তারিত প্রাবস্থা কাকে বলে সেটা লিখবা, তারপরে বিস্তারণ মাধ্যম কাকে বলে এটা, তারপরে কলোডীয় ধর্মসমূহ কী কী, 23 নম্বর কোয়েশ্চেন। দেন 24টা এখানে কাটাকাটি করে দিয়েছি আমি, এখানে কোনো এক সম্পৃক্ত দেবেন, একটা ম্যাথস, হ্যাঁ, এটা একটা ম্যাথসের কোয়েশ্চেন, তো 24 এখানে আছে অ্যান্সারটা, এটা এগুলো কাটাকাটি, অ্যান্সারটা নেক্সট পেজে আছে, দিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে। সেই 24 কোয়েশ্চেনের অ্যান্সারটা এখানে আছে, দেখে নাও, পুরো অ্যান্সারটা সলভ করা আছে আমার, কীভাবে সলভ করতে লাগে সেটাও দেখে বলে দিয়েছি আমি। ফর্মুলাও মেনশন আছে, ফর্মুলাগুলো ভালো মতন মুখস্থ করবা, মুখস্থ করলে তোমাদের অঙ্কটা ইজি লাগবে। ফর্মুলা যদি জানো, ফর্মুলাকে বসিয়ে যদি অঙ্কটা করতে জানো, তাহলে অঙ্ক একদম ইজি, ক্লিয়ার? তো 24 নম্বরের অ্যান্সার কত বেশি হবে, 26.47%। দেন এই 25 নম্বর কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে, এটা আসতে থাকে প্রত্যেক বছর, ঘুরে ফিরে আসতে থাকে, যে কেরোসিন এবং পেট্রোলের মিশ্রণীয় দ্রবণকে কীভাবে পৃথক করবে। আমি রিসেন্টলি একটা ফিল্টারের ভিডিও আপলোড করেছিলাম, মনে আছে? তো আমরা কিন্তু কেরোসিন এবং পেট্রোলের সেটাকে পাতন ফ্লাস্কে, এটা একটা প্রক্রিয়া আছে, পাতন প্রক্রিয়া, ওরকম ফিল্টারেশনই একটা প্রক্রিয়া, তো প্রক্রিয়ার মাধ্যমে কী করতে পারি, ওটাকে ইস্যু করতে পারি, আলাদা করতে পারি। তো এখানে অ্যান্সারটা আমি দিয়ে দিয়েছি, স্টেপগুলো কীভাবে করতে লাগে, ঠিক আছে,
কীভাবে এই কামটা করতে লাগে, যে কেরোসিন আর পেট্রোলটা তোমরা আলাদা করবা সেটা আমি পুরো লিখে দিয়েছি এখানে। এখানে তিনটা পয়েন্ট আছে, স্টেপগুলো আছে, সিম্পলি মনে রাখবা তোমার কেরোসিন আর পেট্রোলের মিশ্রণটা যদি আলাদা করতে লাগে, ঠিক আছে, তো তা সে তখন আমরা কী করি, পাতন প্রক্রিয়া ব্যবহার করি। দেন স্টেপগুলো লিখে দিয়েছি, প্রথম স্টেপটা দেখে নাও এখানে আছে, আমি জুম আউট করে দিই যে তোমাদের দেখতে সুবিধা হয় আরও ভালো মতন। তো কেরোসিন এবং পেট্রোলের মিশ্রণের দ্রবণকে পাতন ফ্লাস্কে নিতে হবে, এরপর পাতন ফ্লাস্কের মুখে একটি থার্মোমিটার লাগাতে হবে, তারপর তিন নম্বর পয়েন্ট দিয়েছি, এরপর মিশ্রণটিকে ধীরে ধীরে গরম করতে হবে ও থার্মোমিটারের দিকে লক্ষ্য রাখতে হবে। স্টেপগুলো মনে রাখবা, হ্যাঁ এগুলো স্টেপ, এই স্টেপগুলো তোমাদের আসে। সো আগের পেজে 25 নম্বর তিনটা পয়েন্ট ছিল, নেক্সট পেজে আরও তিনটা পয়েন্ট দিয়েছি। পেট্রোল আগে বাষ্পীভূত হবে যেহেতু পেট্রোলের উত্তোলাঙ্ক কম এবং পেট্রোল শীতকের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় ঘনীভূত হয়। এগুলো পুরো যেমনভাবে আমি স্টেপগুলো লিখেছি ওইভাবে এক্সপ্লেন করবো। এটা 5 মার্ক্সের জন্য আসে অনেক সময় কোয়েশ্চেনটা, বা 2+3 মার্ক্সের জন্য কোয়েশ্চেনটা আসে, তো ভালো মতন দেখে নেবে। দেন এরপরে কিছু কোয়েশ্চেন দিয়েছি 26-এ, কাকে কী পদ্ধতির দ্বারা আমরা পৃথক করতে পারি, যেমন দুধ থেকে মাখন বের করতে হলে কী পদ্ধতি, ঠিক আছে, সেটা ইংরেজিটাও আমি লিখে দিয়েছি, বাংলাটাও লেখা আছে। অপকেন্দ্রণ প্রক্রিয়া প্রথমটার জন্য, সাগর জল থেকে যদি লবণ বের করতে লাগে, নুন মানে লবণ, তখন আমরা ইভাপোরেশন বের করি, দ্যাট ইজ বাষ্পীভবন প্রক্রিয়া। নুন থেকে যদি কপর বের করতে হয় তখন আমরা কী করি, সাবলিমেশন, দ্যাট ইজ তোমার যেটাকে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া বলা হয়। দেখানো তিনটা আছে, দিয়ে দিচ্ছি আমি আন্ডারলাইন করে দিই, এই যে প্রক্রিয়া তিনটার নাম, অপকেন্দ্রণ, বাষ্পীভবন আর ঊর্ধ্বপাতন, ঠিক আছে, তো দেখে নিও তুমি আরামসে। 26 নম্বরে অ্যান্সার, এইভাবে 1 মার্কের কোয়েশ্চেন এসে যায় অনেক সময়। তারপরে স্ফটিকীকরণ পদ্ধতির সাহায্যে কোন ধরনের মিশ্রণকে পৃথক করা যায়, স্ফটিকীকরণ একটা প্রক্রিয়া যার মাধ্যমে আমরা মিশ্রণকে আলাদা করি, ঠিক আছে, তো দেখে নাও এখানে, স্ফটিকীকরণ পদ্ধতির সাহায্যে কঠিন পদার্থের মিশ্রণ থেকে অশুদ্ধি পৃথক করার জন্য ব্যবহার করা হয়। এখানে অল্প এখানে একটু কারেকশন, এখানে সাহায্য ওয়ার্ডটা লিখবে না, হ্যাঁ এটা ভুল আছে, সেন্টেন্সটা মিলে নেই, স্ফটিকীকরণ পদ্ধতির তোরা কারেকশন করে দিই আমি, হ্যাঁ তোমরা ওটা, হ্যাঁ এখানে তোমরা এই রটা লাগাবে না, পদ্ধতির রটা হবে না, জাস্ট লাগবে স্ফটিকীকরণ পদ্ধতি কঠিন পদার্থের মিশ্রণ থেকে অশুদ্ধি পৃথক করার জন্য ব্যবহার করা হয়। কী বললাম, স্ফটিকীকরণ পদ্ধতি কঠিন পদার্থের মিশ্রণ থেকে অশুদ্ধি পৃথক বের করার জন্য ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপে সাগরের জল থেকে নুন, অশুদ্ধ কপার সালফেট, বিশুদ্ধ কপার সালফেটের প্রাপ্তি, ঠিক আছে, অশুদ্ধ কপার সালফেট থেকে বিশুদ্ধ কপার সালফেটের প্রাপ্তি, এগুলো হলো উদাহরণ। তারপরে এখানে আমি কিন্তু প্রশ্ন লিখি নাই, ডাইরেক্ট উত্তর দিয়েছি, তোমাদের 28 পেজের মধ্যে দেখবা কিছু কিছু দেওয়া আছে, মানে কী কী প্রক্রিয়া, গাছ কাটলে কোনটা প্রক্রিয়া হয়, ভৌতিক না ভৌতিক পরিবর্তন না কী হয় সেটা, তারপরে এলো পাত্রে মাখন গলানো, ঠিক আছে, এটা পাত্রে কিন্তু, হ্যাঁ পয়াকার তয়ে একার, তয়ে একার মানে এর এই তোটা কিন্তু, হ্যাঁ এই তোটা, এই তোটা, হ্যাঁ পাত্রে মাখন গলানো, তো এই ক্ষেত্রে কী পদ্ধতি ব্যবহার করা হয়, এই ক্ষেত্রে তোমার হলো সেম, যেখানে আমি কমা কমা দিয়ে দিচ্ছি দ্যাট ইজ ভৌতিক পরিবর্তন, ঠিক আছে। দেন জল ফুটিয়ে রাখা, জল ফুটিয়ে বাষ্প পরিণত করা, সেটাও তোমার ভৌতিক পরিবর্তন, জলে নুন দ্রবীভূত করা, সেটাও ভৌতিক পরিবর্তন, তারপরে কী লিখেছি, তার মানে আরাধা মানে রাজ্যটা রান্না করা হয় না, হ্যাঁ আরাধা ফল দিয়ে ফলের স্যালাড যদি বানানো হয় সেটাও কী হবে, ভৌতিক পরিবর্তন, তারপরে এখানে আলমারিতে যদি মরচে ধরে সেটা হয় কি, রাসায়নিক পরিবর্তন, দেন জলের তড়ি, জলের তড়িৎ বিশ্লেষণ যদি করা হয় সেটাও রাসায়নিক পরিবর্তন হবে, এখানে কাগজ এবং কাঠের দহন যদি হয় জ্বালানো হয় সেটা কি হয়, রাসায়নিক পরিবর্তন। দেন 29 কোয়েশ্চেন, প্রকৃতিতে পাওয়া যায় মোলের সংখ্যা কয়টি, তোমাদের বইয়ের মধ্যে আছে অ্যান্সারটা খুঁজবা, এখন যদি বই আপডেট করা হয় নতুন কিছু যদি চেঞ্জ হয় অল্প বইয়ের মধ্যে খুঁজবে, চ্যাপ্টার 2-তে পেয়ে যাবে, আমার হিসাবে 92 থাকতে লাগে, কিন্তু যেহেতু এটা আমি বেশ কয়েক বছর আগে লিখেছিলাম নোটসগুলো, তো এখন যদি নতুন বইয়ের মধ্যে নতুন কিছু তথ্য থাকে তো একবার চেক করে নেবে, এটা ক্রস চেক করে নেবে, কারণ এগুলো ইনফরমেশান চেঞ্জ হতে থাকে, ঠিক আছে, ফিক্স থাকে না, নতুন নতুন জিনিস আবিষ্কার হতেই থাকে, তো তোমরা একবার বইয়ের মধ্যে চেক করবা কতগুলো সংখ্যা দেওয়া আছে, 92 থাকলেও ওকে। দেন সাধারণ উষ্ণতার তরল অবস্থা থাকা দুটি মৌলের নাম লিখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, মার্কারি আর ব্রোমিন, এটা কিন্তু ময় আকার, হ্যাঁ আমার মটা কিন্তু এভাবেই লিখি আমি, এটা কিন্তু ময় আকার, পয়রেফ আকার রয়ে দেখি, রয়ে দেখি,
দেন নেক্সট কোয়েশ্চেন, পদার্থের কয়টি ভাগ আছে ও কি কি, এটা আমি অলরেডি দিয়েছিলাম। পদার্থের তোমার পদার্থকে দুটি ভাগে ভাগ করা যায়, পদার্থের ভাগ দুটি হলো মৌল এবং যৌগ। তারপরে কোন বিজ্ঞানী কখন প্রথম মৌল শব্দটি ব্যবহার করেছিলেন সেটাও দিয়ে দিয়েছি আমি এখানে। নেক্সট প্রশ্ন 10 নম্বর পেজে আছে, এগুলো সব এক্সট্রা কোয়েশ্চেন বইয়ের ভিতর থেকে। হ্যাঁ, কোন বিজ্ঞানী সর্বপ্রথম মৌলের সংজ্ঞা দেন, তারপরে মৌল কাকে বলে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা দেখবা, মৌলকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে এবং ভাগগুলো কী কী এটা দেখবে, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপরে সাধারণ অবস্থায় কতটি মৌল গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়, সেটা হলো 11টি। দেন সাধারণ উষ্ণতায় থেকে একটি একটু বেশি উষ্ণতায় তরল হয়ে যাওয়া মৌল দুটি কী কী, সেটা হলো গ্যালিয়াম এবং সিজিয়াম। সাধারণ উষ্ণতার থেকে, হ্যাঁ এটা উষ্ণতার থেকে হবে, এখানে উষ্ণতার র লাগবে, উষ্ণতার থেকে একটু বেশি উষ্ণতায় তরল হয়ে যাওয়া পদার্থ, তরল হয়ে যাওয়া মৌল দুটি হলো গ্যালিয়াম এবং সিজিয়াম। তারপর ধাতুর ধর্মগুলো কী কী, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দেখবো এটা, ঠিক আছে, ধাতুর ধর্ম কী কী। দেন নেক্সট পেজে চলে যাই, দেন 11 নম্বর কোয়েশ্চেন, দ্যাট ইজ তোমার 10 নম্বর কোয়েশ্চেনের বাকি প্রশ্নগুলো, বাকি অ্যান্সারগুলো, দ্যাট ইজ ধাতুর ধাতুর ধর্মগুলোর যে বাকি পয়েন্টগুলো এখানে দিয়েছি আমি লিখে। তারপরে নেক্সট কয়েকটি ধাতুর নাম লেখো, এগুলো তো জানোই তোমরা, কয়েকটা ধাতুর নাম দিয়ে দিয়েছি এখানে, কয়েকটি অধাতুর নাম লেখো সেটা। তারপরে ধাতুকল্পের নামগুলো ইম্পর্টেন্ট দেখবা, হ্যাঁ কয়েকটা ধাতুকল্পের নাম লেখো, এটা ইম্পর্টেন্ট। দেন সাধারণ উষ্ণতায় তরল অবস্থায় থাকা একটি একটি ধাতু এবং একটি অধাতুর নাম দেওয়া আছে, দেখে নেবে যেভাবে, এটা পয়াকার হ্রদ, হ্যাঁ মার্কারি আরেকটার নাম কি পারদ। দেন অধাতুর ধর্মগুলো কি সেটাও এখানে দিয়ে দিয়েছি বেশি, 42 কোয়েশ্চেনের দুটো পয়েন্ট এখানে আছে। দেন নেক্সট পেজে চলে যাই, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিও, কিংবা যদি স্ক্রিনশট নাও স্ক্রিনশট নিয়ে করতে পারো, আর যদি ডাউনলোড করে দেখতে চাও তোমাদের মন যেটা তোমাদের ভালো হয়, আমার হিসাবে ডাউনলোড করে দেখলে ভালো হয়, স্ক্রিনশট মারলে তোমাদের অনেক সময় পিকচারগুলো ঠিক মতো আসে না, তো স্ক্রিনশট যদি নেট ভালো থাকে ক্লিয়ারলি দেখতে পারছো তখন স্ক্রিনশট মেরে এটাকে লিখতে পারবো, আর যদি নেটে অসুবিধা হয় তখন ডাউনলোড করে নাও, ডাউনলোড করে লিখলে কোনো অসুবিধা হয় না। দেন অধাতুগুলোর লাস্ট পয়েন্ট, দ্যাট ইজ অধাতুর ধর্মের লাস্ট পয়েন্ট, 3 নম্বর পয়েন্টটা এখানে আছে, ঠিক আছে। দেন ধাতুকল্প কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা আসতে থাকে প্রত্যেক বছর ঘুরে ফিরে, এক দুইবার আসতে থাকে। তারপরে যৌগ কাকে বলে, এটাও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, দেখে নিও 44 নম্বরটা। অ্যান্ড লাস্ট মিশ্রণ এবং যোগের পার্থক্য লক্ষ্য, যেটা আমি অলরেডি দিয়ে দিয়েছিলাম কোয়েশ্চেন নম্বর 5-এ, ঠিক আছে। মিশ্রণ এবং মিশ্রণ এবং যোগের পার্থক্য তোমাদের বইয়ের মধ্যে আছে, হ্যাঁ এটা বইয়ের থেকে তোমরা দেখে নেবা, পেজ নম্বর আমি লিখে দিয়েছি 26, তো তোমাদের বইয়ের মধ্যে আছে এটা, মিশ্রণ এবং যোগের পার্থক্য, তো বইয়ের থেকে দেখে নেবা। আর বাদ বাকি এগুলো, হ্যাঁ ম্যাথস এগুলো সলভ করে দিয়েছি আমি, এক্সারসাইজ এ একটা প্রশ্ন বোধহয় ছিল 3-এর কোয়েশ্চেন, ঠিক আছে, 3 নম্বর কোয়েশ্চেন এক্সারসাইজ এর, তো এটা কিছু কি লিখেছি আমি, 100 গ্রাম জল, এন এটা শর্টকাট, যে এটা কিছু লাগবে না তোমরা, এটা এই লাইনটা তোমরা লাগবে না, ঠিক আছে, এটা জাস্ট বোঝার জন্য, এক্সামে লাগবে না, এমনি তোমাদের রাফ খাতার মধ্যে তোমরা লিখে নিতে পারো। তো প্রশ্নটা আমি এখানে লিখি নেই, তোমরা দেখে নিও একবার বইয়ের মধ্যে, 3 নম্বর প্রশ্ন তোমাদের মেন বুকের মধ্যে 3 নম্বর প্রশ্নটা কী আছে দেখে নিও, ওটার অ্যান্সার কত হবে তোমার, এই 31G হবে বোধহয়, দেখে নিও এটা অ্যান্সার, প্রশ্ন লিখি নেই, প্রশ্ন চেক করবো এক্সারসাইজে গিয়ে, সেম প্রশ্ন পেয়ে যাবে, কে এন এর মান দেওয়া থাকবে ওইখানে, তারপর দ্রাবকের ভর দেওয়া থাকবে, তোমরা প্রশ্ন দেখে প্রশ্ন লিখে উত্তরটাকে উঠিয়ে নিও। সো দেখো এই কটা ইসে করতে গিয়ে তোমাদের 12 মিনিটের 19-20 মিনিট হয়ে গিয়েছে, যদি আমি এখানে এক্সপ্লেন করতে যাই সেগুলো বহুত টাইম লেগে যাবে, তো কাইন্ডলি তোমরা এখন নোটস করে নাও, যদি তোমাদের বুঝতে লাগে তাহলে আমাকে কমেন্ট বক্স মেনশন করবা, আমি সময় করে তোমাদেরকে ওগুলোকে এক একটা পয়েন্ট এক একটা উত্তর যেগুলো আছে সেগুলোকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। সো তোমাদের জন্য ভিডিও বানাই স্পেশালি ক্লাস 9 স্টুডেন্টদের জন্য, তো কাইন্ডলি তোমরা ভিডিওটা দেখবা, দেখে শিখবা, কারণ এখানে অলরেডি বাজে কয়টা দেখে নাও, 1:53 হয়ে গিয়েছে রাতের, 1:53, হ্যাঁ দিনের না, 2 বাজবে, 1:54 হয়ে গেলো, দেখো। তো তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তোমরা দেখো এবং আগেবারও শেখো, ঠিক আছে। তো আজকে ভিডিওটা শেষ করি, থ্যাংকস ফর ওয়াচিং, ধন্যবাদ।